আজকে আমরা জানব যে কিভাবে একটি ফ্যানের রেগুলেটর সংযোগ দিতে হয়। তো আমরা প্রথমেই যেই বোর্ড থেকে রেগুলেটরের সংযোগ দিতে হবে, মানে যেই বোর্ড থেকে ফ্যান চালানো হয় সেই বোর্ডের মধ্যে আমরা আসব, এসে দেখব যে কোন সুইচটা দিয়ে ফ্যান চালানো হয়। তো আমরা দেখতে পাচ্ছি এই বোর্ডের মধ্যে এই পাশের সুইচটি দিয়ে ফ্যান চালানো হয়। তো ফ্যান অনেক সময় এরকম হয়ে থাকে যে ফ্যান জোরে চলতে থাকে, কিন্তু আমাদের প্রয়োজন হয় যে একটু আস্তে চালানোর জন্য, কিন্তু রেগুলেটর না থাকার কারণে আমরা সেটা আমাদের প্রয়োজন মতন চালাতে পারি না, সেই অসুবিধা হয় তখন। তো সেই অসুবিধা দূর করার জন্য রেগুলেটর লাগানো প্রয়োজন পড়ে। তো আমরা আজকে শিখব যে রেগুলেটর কিভাবে সংযোগ দিতে হয়। তো প্রথমে আমি বোর্ডটি খুলে নেব এবং বোর্ডটিতে দেখব যে রেগুলেটর সংযোগ দেওয়ার জায়গা আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি এখানে একটি রেগুলেটর লাগানোর জন্য জায়গা আছে, যেটা একটি পিভিসি ট্যাপ মেরে বন্ধ করে রাখা হয়েছে। তো আমি বোর্ডটি খুলে তারপরে সংযোগ কিভাবে করতে হয় সেটা করে দেখাবো। তো আমি ভিডিওটি স্কিপ করে বোর্ডটি খুলে নিচ্ছি। তো আমরা বোর্ডটি খুলে আগে দেখি যে ভিতরে সংযোগটা কিভাবে করা আছে। তো আমরা ফ্যান এই বোর্ডের লাইনটা এখন অফ করে রেখেছি, মেইন লাইন। তো এখন আমরা পূর্বেই ফ্যানটা চালিয়ে নিশ্চিত হয়েছিলাম যে ফ্যানের কোন সুইচটা। তো আমরা তখন দেখতে পাচ্ছিলাম যে এই সুইচটা ফ্যানের। তো এই সুইচটা যদি ফ্যানের হয় তাহলে এইটা হচ্ছে ফ্যানের কানেকশন, তো এই লাইনটা হচ্ছে ফ্যানের কানেকশন। তো আমরা প্রথমে এই সংযোগটা এখান থেকে সারিয়ে নেব, তারপরে একটি রেগুলেটর এখানে বসিয়ে নেব। তো আমি ভিডিওটা স্কিপ করে রেগুলেটরটা বসিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি রেগুলেটরটি সংযোগ করে ফেলেছি। তো আমরা প্রথমেই এই রেগুলেটরটিকে এখানে যে ট্যাপ মারা ছিল ওই স্থানে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এই রেগুলেটরটিকে আমি এখানে বসিয়ে এদিক দিয়ে স্ক্রু টাইট দিয়ে দিয়েছি, এবং রেগুলেটরের সংযোগস্থল হচ্ছে যে এখানে আর এখানে। তো এই লাইনটা হচ্ছে ফ্যান থেকে আসছে বলতে এই লাইনটা হচ্ছে ফ্যানের মধ্যে গেছে, যে এখান থেকে সুইচ থেকে পাওয়ারটা ফ্যানের মধ্যে গেছে। এই কেবলটা পূর্বে এখানে সংযোগ ছিল, এই কেবলটার এখানে সংযোগ ছিল, এই সুইচ থেকে ফ্যানের মধ্যে পাওয়ারটা এখান দিয়ে যেত। তো এখন আমরা রেগুলেটরটা সংযোগ করেছি। রেগুলেটরের যে দুইটি টার্মিনাল আছে, এই সুইচ থেকে অন করলে রেগুলেটরের এই টার্মিনালের মধ্যে পাওয়ারটা আসে, পরে রেগুলেটর থেকে এটা ফ্যানের মধ্যে চলে যায় এবং রেগুলেটরের মাধ্যমে ফ্যানকে নিয়ন্ত্রণ করা হয়। তো আপনারা চাইলে এই সংযোগটা এখানেও দিতে পারেন এবং ফ্যানের সংযোগটা এখানেও দিতে পারেন, এখানে কোনো উল্টাবাজ মানতে হবে না। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে একটি বোর্ডে ফ্যানের রেগুলেটর সংযোগ করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। এবং যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।